ঈদ উল ফিতর উপলক্ষে নতুন মডেলের ওয়াশিং মেশিন বাজারে এনেছে ওয়ালটন। শনিবার গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির সদর দপ্তরে এর উদ্বোধন করা হয়। নেদারল্যান্ডসের একটি প্রতিনিধি দল নিয়ে ওয়ালটন সদর দপ্তর পরিদর্শনে গিয়ে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ গ্রেড 1-এর ম্যানেজিং ডিরেক্টর বিকর্ণ কুমার ঘোষ ওয়াশিং মেশিনের ওই নতুন মডেল উদ্বোধন করেন। ঈদ উল ফিতর উপলক্ষে নতুন মডেলের ওয়াশিং মেশিন বাজারে এনেছে ওয়ালটন। শনিবার গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির সদর দপ্তরে এর উদ্বোধন করা হয়। নেদারল্যান্ডসের একটি প্রতিনিধি দল নিয়ে ওয়ালটন সদর দপ্তর পরিদর্শনে গিয়ে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ গ্রেড 1-এর ম্যানেজিং ডিরেক্টর বিকর্ণ কুমার ঘোষ ওয়াশিং মেশিনের ওই নতুন মডেল উদ্বোধন করেন। ঈদ উল ফিতর উপলক্ষে নতুন মডেলের ওয়াশিং মেশিন বাজারে এনেছে ওয়ালটন। শনিবার গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির সদর দপ্তরে এর উদ্বোধন করা হয়। নেদারল্যান্ডসের একটি প্রতিনিধি দল নিয়ে ওয়ালটন সদর দপ্তর পরিদর্শনে গিয়ে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ গ্রেড 1-এর ম্যানেজিং ডিরেক্টর বিকর্ণ কুমার ঘোষ ওয়াশিং মেশিনের ওই নতুন মডেল উদ্বোধন করেন। ঈদ উল ফিতর উপলক্ষে নতুন মডেলের ওয়াশিং মেশিন বাজারে এনেছে ওয়ালটন। শনিবার গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির সদর দপ্তরে এর উদ্বোধন করা হয়। নেদারল্যান্ডসের একটি প্রতিনিধি দল নিয়ে ওয়ালটন সদর দপ্তর পরিদর্শনে গিয়ে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ গ্রেড 1-এর ম্যানেজিং ডিরেক্টর বিকর্ণ কুমার ঘোষ ওয়াশিং মেশিনের ওই নতুন মডেল উদ্বোধন করেন। ঈদ উল ফিতর উপলক্ষে নতুন মডেলের ওয়াশিং মেশিন বাজারে এনেছে ওয়ালটন। শনিবার গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির সদর দপ্তরে এর উদ্বোধন করা হয়। নেদারল্যান্ডসের একটি প্রতিনিধি দল নিয়ে ওয়ালটন সদর দপ্তর পরিদর্শনে গিয়ে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ গ্রেড 1-এর ম্যানেজিং ডিরেক্টর বিকর্ণ কুমার ঘোষ ওয়াশিং মেশিনের ওই নতুন মডেল উদ্বোধন করেন। ঈদ উল ফিতর উপলক্ষে নতুন মডেলের ওয়াশিং মেশিন বাজারে এনেছে ওয়ালটন। শনিবার গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির সদর দপ্তরে এর উদ্বোধন করা হয়। নেদারল্যান্ডসের একটি প্রতিনিধি দল নিয়ে ওয়ালটন সদর দপ্তর পরিদর্শনে গিয়ে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ গ্রেড 1-এর ম্যানেজিং ডিরেক্টর বিকর্ণ কুমার ঘোষ ওয়াশিং মেশিনের ওই নতুন মডেল উদ্বোধন করেন।